সবাইকে জানাই শুভ নববর্ষ। বড়দের প্রতি প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা। নতুন বছর মানেই যেন এক নতুন শুরুর দরজা খুলে যাওয়া। পুরনো দিনের সব ক্লান্তি, দুঃখ, না পাওয়া সব কিছুকে পেছনে ফেলে আজকের এই সকালটা যেন নতুন করে বাঁচতে শেখায়। ভোরের নরম আলো, পাখিদের কিচিরমিচির গান আর হালকা মেঘলা আকাশ সব মিলিয়ে আজকের দিনটা এক আলাদা শান্তি আর সৌন্দর্যে ভরে থাকে। নববর্ষ মানে শুধু ক্যালেন্ডারের পাতা বদলানো নয়, এটা মনকে নতুন করে সাজানোর একটা সুযোগ। বড়দের আশীর্বাদ নিয়ে, ছোটদের ভালোবাসার সঙ্গে নিয়ে আমরা যেন নতুন পথে এগিয়ে যেতে পারি। পুরনো অভিমান ভুলে গিয়ে নতুন আশা, নতুন স্বপ্ন আর ভালোবাসা দিয়ে জীবনটাকে আবার গড়ে তোলার সময় আজ। ছোটবেলায় নববর্ষ মানেই ছিল একরাশ আনন্দ, একরাশ উচ্ছ্বাস আর অজস্র মিষ্টি স্মৃতি। ভোরের আলোটা তখনও ঠিক আজকের মতোই সুন্দর লাগতো, কিন্তু অনুভূতিটা ছিল আরও অন্যরকম। ঘুম ভাঙার আগেই মনে হতো আজ নববর্ষ। আকাশটা হালকা লালচে, বাতাসে মাটির মিষ্টি গন্ধ আর দূরে কোথাও শাঁখের শব্দ, সব মিলিয়ে সকালটাই যেন উৎসব হয়ে উঠত। সকালে উঠেই নতুন জামা কাপড় পরার সেই উত্তেজনা, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বারবার দেখা, একটু হাসা, আর তারপরেই ছুটে যেতাম বড়দের কাছে। প্রণাম করতেই তারা মাথায় হাত রেখে বলতেন, শুভ নববর্ষ, ভালো থেকো, অনেক বড় হও। সেই আশীর্বাদগুলো যেন সারাটা বছর জুড়ে শক্তি দিত। রান্নাঘর তখন ভরে যেত দারুণ সব গন্ধে। মা যত্ন করে সব সাজিয়ে দিতেন, আর আমরা অপেক্ষা করতাম কখন সবাই একসাথে বসে খাবো। সেই একসাথে খাওয়ার আনন্দটাই ছিল দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। তারপর শুরু হতো ঘুরে বেড়ানো। বাইরে মেলা বসতো, লাল সাদা শাড়ি আর পাঞ্জাবিতে ভরে যেত চারিদিক। কারো হাতে বেলুন, কারো হাতে মাটির খেলনা, সব কিছুই যেন রঙিন আর জীবন্ত। কোথাও বাজতো এসো হে বৈশাখ, গানটা শুনলেই মনটা কেমন যেন ভালো হয়ে যেত। কোনো দুশ্চিন্তা ছিল না, ছিল শুধু আনন্দ আর অপেক্ষা দিনটা যেন শেষ না হয়। সত্যি বলতে ছোটবেলার সেই নববর্ষগুলো ছিল একদমই নির্ভেজাল সুখে ভরা। খুব সাধারণ কিছু মুহূর্ত, কিন্তু সেইগুলোই আজ মনে হয় সবচেয়ে অসাধারণ ছিল। এখন সময় বদলেছে, অনেক কিছুই বদলে গেছে, কিন্তু ছোটবেলার সেই নববর্ষের দিনগুলো, সেই